আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট কুক রেসিপিস। আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছে অত্যন্ত কমন একটি রেসিপি নিয়ে। তৈরি করব চিকেন কোরমা। যুগ যুগ ধরে প্রচলিত চিকেন কোরমা। আগের দিনের মা খালাদের পোলাওর সাথে কোরমা না হলে যেন খাবারটাই অসম্পূর্ণ। তাহলে চলুন কোরমাটাকে রান্না করে নেই। চিকেন কোরমার জন্য আমি এখানে সোনালী মুরগি নিয়েছি একটি। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো মুরগি দিয়ে কোরমাটা রান্না করতে পারেন। কোরমার জন্য প্রথমে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস। এখন অ্যাড করছি উঁচু করে 4 চা চামচ টক দই। তারপর সব কিছু একসাথে মিক্সড করে 30 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। চাইলে আপনারা 30 মিনিটের বেশিও রাখতে পারেন। কোরমার জন্য প্যান বসিয়েছি, অ্যাড করছি হাফ কাপ সয়াবিন তেল। তারপর অ্যাড করছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ আমি তুলে নিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। এখন অ্যাড করছি তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 5-6টি এলাচ, অ্যাড করছি 7-8টি গোলমরিচ, 5-6টি লবঙ্গ, অ্যাড করছি সামান্য পরিমাণে জায়ফল এবং জৈত্রী। জায়ফল আমি অ্যাড করছি একটি জায়ফলের 4 ভাগের 1 ভাগ। এখন অ্যাড করছি 1/3 কাপ পেঁয়াজ বাটা। আর এই রেসিপিতে পেঁয়াজ বাটা একদমই বাদ দেওয়া যাবে না। অ্যাড করছি 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকবে না। এখন অ্যাড করছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। এখন অ্যাড করছি 3 টেবিল চামচ কাজু বাদাম পেস্ট। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অ্যাড করছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো আর 1/4 চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। তবে সুন্দর একটা কালারের জন্য অ্যাড করেছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করব আগে থেকে মেখে রাখা মুরগির মাংস। তারপর নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর ঢাকাটা লাগিয়ে 10 থেকে 12 মিনিট মুরগিটাকে আমি কষিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে আছে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এখন অ্যাড করছি আগে থেকে ফেটানো টক দই, 1/3 কাপ পরিমাণ। ও হ্যাঁ, ভালো কথা, এই রেসিপিতে বাদাম বাটা একদমই বাদ দেওয়া যাবে না। তবে কাজু বাদাম বেটে দিতে হবে এমন কোনো কথা নেই। এখন অ্যাড করছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, তবে এটা সম্পূর্ণ অপশনাল। মাংসটা আমার কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেলটা একদম উপরে চলে আসছে। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন অ্যাড করছি আগের থেকে জাল করা 2 কাপ গরুর দুধ। দুধের সাথে আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ মিক্সড করে দিয়েছি। আপনারা দুধের পরিবর্তে পানি দিয়েও রান্না করতে পারেন, তবে দুধ দিয়ে রান্না করলে টেস্টটা অনেক ভালো পাবেন। এখন অ্যাড করছি 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি গ্রেভিটার জন্য। যেহেতু সয়া সসে লবণ আছে, তাই লবণটা বুঝে দিতে হবে। এখন অ্যাড করছি 1 ফালি লেবুর রস। তারপর নেড়ে চেড়ে আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। আরও কয়েক মিনিট আমি জাল করে নিচ্ছি। এখন আমি আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রেভির ঘনত্বটা। আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। অ্যাড করছি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ আর 1 টেবিল চামচ চিনি। অ্যাড করছি সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 টেবিল চামচ কেওড়ার জল। অ্যাড করছি 20 থেকে 25টি কিশমিশ। আরও অ্যাড করছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। কোরমাতে শাহি ফ্লেভারের জন্য অ্যাড করছি 1.5 টেবিল চামচ ঘি। আর ঘি কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। কোরমাটাকে আমি সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। আগের দিনের মা খালাদের স্পেশাল একটি খাবার ছিল চিকেন কোরমা। পোলাওর সাথে কোরমা না হলে যেন খাবারটাই অসম্পূর্ণ। জামাই আদর, ঈদ, যে কোনো স্পেশাল অনুষ্ঠানে কোরমা ছাড়া একেবারেই যেন চলে না। আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।